ফের বিশ্ব স্বাস্থ্য সংস্থার স্ক্যানারে ভারতীয় সংস্থার তৈরি কাফ সিরাপ। নয়ডার একটি ওষুধ প্রস্তুতকারী সংস্থার কাফ সিরাপ যাতে উজবেকিস্তানে শিশুদের চিকিৎসায় ব্যবহার করা না হয় তারই পরামর্শ দিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। সম্প্রতি উজবেকিস্তানের ১৯টি শিশু মৃত্যুর সঙ্গে এই কাপ সিরাপের যোগ রয়েছে বলেই জানিয়েছে হু। ভারতীয় সংস্থার তৈরি দুটি কাপ সিরাপ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। উল্লেখ্য, এর আগে গামিবিয়ায় ৬৬টি শিশু মৃত্যুর জন্য ভারতীয় একটি সংস্থার ৪টি কাপ সিরাপকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। যদিও পরে ওই সংস্থার কাপ সিরাপের কারণেই যে মৃত্যু হয়েছিল তার কোনো তথ্য প্রমাণ মেলেনি। জানা গিয়েছে, নয়ডার ম্যারিয়ন বায়োটেক নামক একটি সংস্থার দুটি কাপ সিরাপকেই চিহ্নিত করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। অভিযোগ, উজবেকিস্তানে সম্প্রতি যে একাধিক শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে তাতে ভারতীয় এই সিরাপগুলির সংযোগ থাকতে পারে।